ফাইনালি গাইস, হ্যালো হোয়াটসঅ্যাপ। তো আমি ব্লগের জন্য বেরিয়ে গেছি। তো আজকে এখান থেকে রোড থেকে মানে ব্লগ শুরু করবো আর কি। দেখা যাক ব্লগের মধ্যে কি থাকে, আমি কিছু জানি না, কিন্তু আজকে ব্লগ করতে বেরিয়ে গেছি। তো ভালো কিছু আনার চেষ্টা করব ব্লগে। তো শুরু যাক ভিডিও। তো গাইস, এখান থেকে আজকে মানে রোড থেকে স্টার্ট করলাম। জানি না ভিডিও কেমন হবে না হবে, কিন্তু আমি বেশি কিন্তু ভিডিওর মধ্যে কাটাকাটি করবো না, কেন যে ফুল দেখার চেষ্টা করবো। মানে পুরা রোড একদম খালি, বিন্দাস চালাও গাড়ি। সামনে চলে আসছে আমাদের এটা খাগাইল মোড় মনে হয়, কিন্তু অতটা আমি জানি না। তো সামনেটা খাগাল মোড়। হ্যাঁ, সামনেটা খাগাল মোড়। কয়টা বাজে এখন? 12টা বেজে যাচ্ছে। এখন যাচ্ছি স্কুলেরা, খাগাইল স্কুলে। এখন কি পরীক্ষা চলছে নাকি? গাইস, তো ভাই এতগুলা ধানের এগুলা কি এগুলা? তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম এখানে। এটা কি বলে ভাই, পাটন क्या बोला तूने? অনুসরণে দেখতে পাচ্ছি, অনুসরণ মোড়। এদিক দিয়ে বাঁ দিক দিয়ে চলে যাবো কুশমন্ডিতে। ভাই ওর হেলমেট আর আমার এমনি একদম সেম টু সেম। ভাই আমি ভাবছি তো এটা কি, এটা এদিকে চলে যাবে খাগাল স্কুল। সামনের দিকে ডান সাইডে আর কি খাগাল স্কুল আছে। এ রাস্তার অবস্থা যে খারাপ গাইস, কি বলবো আর কিছু। আমার মানে কিছু বলার নেই। ইদানিং মিনিমাম 6 মাসও হলো না এই রাস্তা মানে রিপ্লাই করে ঠিক করা, কিন্তু তাতেই দেখতে পাচ্ছ কোথায় গিটি উঠা উঠা মনে হয় যে শুধু মাটি আর ধুল দিয়ে এটা রাস্তাটা তৈরি করছে নাকি, তো কি জানি। 6 মাসও হলো না, 6 মাসও হয়নি এটা রাস্তাটা। এটা কিভাবে রিপ্লাই করছে গাইস, কিছু বুঝতে পারছি না আমি। তো গাইজ, একটা সামনে একটা মানে একটা ব্রিজ আছে, সেটা দোলদলিয়া বলে। তো সামনে দোলদলিয়া, আবার ওখানে পুলিশ থাকে, পুলিশ ওখানে আটকায়। তো জানি না আজকে আমার ভাগ্যতে কি লেখা আছে, যাই দেখি। মানে গেলেই বুঝতে পারবো আর কি যে আমার ভাগ্যতে কি আছে। ওখানে যখন থাকে আমি তো যাবো না, কেন যে কি বলবো, আর ওখানে আমাকে ধরবে। আমি ওদিক দিয়ে যাবো না যদি ওখানে থাকে। আমি ঘুরে চলে আসবো, ওই দিক দিয়ে যাবো, ওইদিকে বলবো করতে যাবো। ওখানে যেতে হবে নাকি কুশমন্ডির দিকে? ভাই সাহ, এইটুকু রাস্তা, অত বড় গাড়ি, আমার তো ভয় লাগছিল। তা আমার শিশা লাগিয়ে যাবে নাকি? এইটুকু রাস্তার মধ্যে অত বড় গাড়ি যায়, আর রাস্তাটা যে অবস্থা। আজকে পুরা মানে মেঘের ওয়েদারটা এত সুন্দর আছে, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, মেঘ মেঘ যে এত সুন্দর। মানে বাইক চালাতে এত মজা করছে আর কি, মানে কোনো অসুবিধা হচ্ছে না আর কি।
নাহলে ভাই সাহেব কি বলবো আর, মানে এত গরম পড়ে না, মাথা মানে হেলমেটে মাথা মানে ইচ্ছা করে না যে হেলমেটটা পরি আর কি, কিন্তু কি করব, ভিডিও করতে হবে তো হেলমেট পরতেই হবে। তো তাই মানে পরতেই হয় জবরদস্তি, কিছু করার নাই। তো আজকে মৌসুমটা এত সুন্দরভাবে আছে যে কি বলবো আর, মজা এসে যাচ্ছে। ভাই পুলিশ ধরছে নাকি ওরা? সামনে বাইকটা আসলো, একটা বাইক আবার আসলো, তো পুলিশ তো এখানেই থাকে। বাহ, আর ভাগ্যটা ভালো এখানে নাই। আমার সামনে এখানে দুইটা ছেলেকে একবার ধরছিল আর কি, ভাই সাহেব ওখান থেকে আমি পুরো খাপে গেছি, যে তার মানে মামুগুলো এখানে থাকে আর কি, তো ওই সাইডেও থাকে। তো দেখি, দেখতে দেখতে যেতে হবে, চোখগুলা রাখতে হবে উপরে, অবস্থা নাহলে টাইট হয়ে যাবে আমার। এখানে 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 এখানেও নাই, ভাই সাহেব বাচ গয়া। মা কালীর মন্দির এখানে সামনে, ওর নাম দিলাম, ফোন দিলাম। ভাই চারদিকে কি বলবো আর, চারদিকে পাট হচ্ছে, পাটের খালি ইয়ে, এদিকেও পাট ওদিকেও পাট। এটা রাস্তা বলবা, 6 মাস হয়নি রাস্তাটা, 6 মাস, আর কত বড় গাড্ডা ভাই। কিন্তু যে কাকে কেমন আমি জানি না, কিন্তু যে গাছের ভিউগুলো আছে, এত সুন্দর গাছের ভিউগুলা যে মা, আমি এত সুন্দর লাগছে যে আমি কিছু ভাবতেই পারবো না আর কি। দেখতে পাচ্ছ গাছের ভিউগুলা, সেই সুন্দর, চারদিকে রোদ করলো, ওইদিকে বেশি রোদ লাগে না আর কি। তো सामने আছে गन्ना का जूस। भाई लड़की खड़ी है रास्ते पे, शेर घुमा लिया। हाँ हाँ আমার মোবাইলে উঠে গেছে ভাই, ভাই দেখতে পাবা ভিডিওতে দেখতে পাবা। তো মনটা খুশি হয়ে গেল, তখন থেকে বাড়াইছি কেবল একটা মেয়ে দেখতে পেলাম, এটা কি হয়, এটা কি মানা যেতে পারে? ও ভাই ছেলেটা দেখে আসছে আমাকে। যখন আমি ব্লগ করতে বাড়াই রাইডার, তো একটা ফিল্ডেই অন্য কিছু আসে কেন, যে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু সব রাইডার ফ্যান, এটা আমি জানি, কাউকে বলতে হবে না যে ওরা রাইডার ফ্যান না। ওরা যেগুলো তোমার 10 বছর 12 বছরের ভিতরে যেগুলো বাচ্চা আছে, সব এগুলা বাইক লাভার, তারপর এগুলা রাইডার লাভার, মানে ভাবে নিতে হবে। ওরা তোমাকে দেখবে, তুমি যদি ওর পাশ দিয়ে যাও, তুমি কাছে যদি দেখতে পায়, তাহলে তোমাকে এই মাথাটা একদম মোড়াই দেখবে, কেন যে ওরা লাভার, ওরা বাইক লাভার, রাইডার লাভার। এত সুন্দর না, তাই আমাকে বাচ্চাগুলাই ভালো লাগে। আর আমিও তো রাইডার, তো রাইডার তো না, ভুল বলছি, বাইক লাভার। আমি বাইক, কেন যে এই যে এইদিকে দু সাইডে ছিল দুটা বাচ্চা, আমাকে ওইখানে দেখছে, আমি সেই সাইডে দেখতে পাচ্ছি। গাইস কি বলবো আর, এখানেও মা কালীর মন্দির, सामने चले আসলাম কোসমন্ডি। तो कोसमुंडी से এখানে আমার जो दोस्त लोग हैं ना, यहाँ पे दोस्त लोग